নমস্কার সবাইকে। আমি আজ বেরিয়ে পড়েছি চন্দননগরের উদ্দেশ্যে। আর দেখি যেতে যেতে সমস্ত কিছু বলছি আপনাদেরকে। সো ফাইনালি আমি গোচারণ স্টেশনে চলে এসেছি। এবার টিকিট কাটবো, তারপর ট্রেনে উঠে শিয়ালদা। চলুন বলছি। গোচারণ স্টেশন থেকে আমি দুখানা শ্যামনগরের টিকিট নিয়ে নিলাম। টিকিট মূল্য 15 টাকা জনপ্রতি। প্রায় 1 ঘন্টা 10 মিনিট ট্রেন চড়ার পর আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। সামনের দিক যাচ্ছি আমরা, এটা মহিলা কামরা, ফাঁকা পাই কিনা। ট্রেন তো একেবারে ভিড়ে ঠিক করছে, কিছু করার নেই। তবে ভিড় হলেও এটা আমাদের লক্ষ্মীকান্তপুর শিয়ালদা সাউথ সেকশনের মতো অতটা ভিড় না। চলুন শিয়ালদা স্টেশন থেকে হেঁটে হেঁটে যাচ্ছি আমি আর সুমন। সবাই কাউকে ফোন করছে, দেখো। এই যে দুজন আমরা ট্রেনে উঠে গেছি, আর ট্রেন এখন ছাড়বে আর কিছুক্ষণ পর। ট্রেনের সিগন্যাল দিয়ে দিয়েছে, আওয়াজও হচ্ছে ছাড়বে। শিয়ালদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নৈহাটি ট্রেন। সো ফাইনালি আমরা নেমে গেছি শ্যামনগর স্টেশন। এই যে শ্যামনগর স্টেশন। এবার আমরা ওদিক থেকে ফেরির দিক যাব। তো আমরা ফেরির দিকে যাওয়ার জন্য লাইন দিয়ে যাচ্ছি একে একে করে, আমি আর সুমন। তো আমরা যাচ্ছি ফেরিতে। এই যে যারা লঞ্চে উঠবেন তারা উড়ো করবেন না, আস্তে আস্তে যাবেন, ধীরে সুস্থে যাবেন, একে অপরকে জায়গা করে দিন। তারা উড়ো করবেন না, ধীরে সুস্থে যাবেন, সুন্দরভাবে দেখে আসবেন। ঠাকুর লঞ্চ আছে।
কম সময়ের মধ্যে আপনারা ওপারে চলে যেতে পারবেন। তারা উড়ো করবেন না, আস্তে আস্তে এগিয়ে যান, একে অপরকে জায়গা করে দিন। তো ফাইনালি আমরা লঞ্চে পৌঁছে গেছি। ধীরে লঞ্চ না, সুস্থে এটা যান, একটা ধীরে ভেসেল। সুস্থে যান। তারা উড়ো করবেন না, সবাইকে নিয়ে যাওয়া হবে। কয়েক মিনিটের মধ্যেই চন্দননগর চলে যাবো। গঙ্গাবক্ষে স্নাত স্নিগ্ধ পরিবেশ আর ভালোবাসা মাখানো মিষ্টি হাওয়া আমার সমস্ত দিনের জার্নির ক্লান্তি এক নিমেষে ভুলিয়ে দিয়ে আমাকে নতুন করে এনার্জিতে ভরিয়ে দিল। আমার মতো এইভাবে আপনি ভেসেল না